এটি হলো মাউস। মাউসকে বাংলায় বলে ইঁদুর। মাউস মানে ইঁদুর। এটি হলো ব্যাট। ব্যাটকে বাংলায় বলে বাদুড়। ব্যাট মানে বাদুড়। এটি হলো স্কোইরেল। স্কোইরেলকে বাংলায় বলে কাঠবিড়ালি। স্কোইরেল মানে কাঠবিড়ালি। এটি হলো লেপার্ড। লেপার্ডকে বাংলায় বলে চিতা। লেপার্ড মানে চিতা। এটি হলো হিপ্পোপটেমাস। হিপ্পোপটেমাসকে বাংলায় বলে জলহস্তী। হিপ্পোপটেমাস মানে জলহস্তী। এটি হলো ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুকে বাংলায় বলে কাঙ্গারু। ক্যাঙ্গারু মানে কাঙ্গারু। এটি হলো র্যাবিট। র্যাবিটকে বাংলায় বলে খরগোশ। র্যাবিট মানে খরগোশ। এটি হলো জিব্রা। জিব্রাকে বাংলায় বলে জেব্রা। জিব্রা মানে জেব্রা। এটি হলো জিরাফ। জিরাফকে বাংলায় বলে জিরাফ। জিরাফ মানে জিরাফ। এটি হলো ডিয়ার। ডিয়ারকে বাংলায় বলে হরিণ। ডিয়ার মানে হরিণ। এটি হলো ফক্স। ফক্সকে বাংলায় বলে শিয়াল। ফক্স মানে শিয়াল। এটি হলো বিয়ার। বিয়ারকে বাংলায় বলে ভাল্লুক। বিয়ার মানে ভাল্লুক। এটি হলো মানকি। মানকিকে বাংলায় বলে বানর। মানকি মানে বানর। এটি হলো লায়ন। লায়নকে বাংলায় বলে সিংহ। লায়ন মানে সিংহ। এটি হলো এলিফ্যান্ট। এলিফ্যান্টকে বাংলায় বলে হাতি। এলিফ্যান্ট মানে হাতি। এটি হলো ডগ। ডগকে বাংলায় বলে কুকুর। ডগ মানে কুকুর। এটি হলো ক্যাট। ক্যাটকে বাংলায় বলে বিড়াল। ক্যাট মানে বিড়াল। এটি হলো কাউ। কাউকে বাংলায় বলে গরু। কাউ মানে গরু। এটি হলো গট। গটকে বাংলায় বলে ছাগল। গট মানে ছাগল। এটি হলো ক্যামেল। ক্যামেলকে বাংলায় বলে উট। ক্যামেল মানে উট।